ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল টেকনিক্যাল মামুন। তো আজ আমি আপনাদেরকে একটি দারুণ অ্যাপস দেখাবো, যেটার কাজ দেখলে একটু পরে দেখবেন আপনারা কাজ। তো সেটা হচ্ছে, আপনারা অনেকেই হয়তো অডিও রিংটোন ব্যবহার করেছেন মোবাইলে, ভিডিও রিংটোন। সেটা আবার কি? হ্যাঁ সত্যি বন্ধু, এখন থেকে আপনি ব্যবহার করতে পারেন ভিডিও রিংটোন আপনার মোবাইলে। সেটা কিভাবে, চলুন শুরু করা যাক। প্লে স্টোর থেকে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। এই যে অ্যাপসটি সিম্পলি আমি ওপেন করছি, ডাউনলোড করাই আছে আমার। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ওখান থেকে সরাসরি ডাউনলোড করতে পারেন। তো এই যে এরকম একটা ইন্টারফেস শো হবে, আপনারা গেট স্টার্টে ক্লিক করবেন। তারপর আপনার ফোন নাম্বার দিয়ে নেক্সটে ক্লিক করবেন। ভেরিফাই নাম্বার এরকম একটা ইন্টারফেস শো হবে, একটু ওয়েট করবেন। একটা মেসেজ সেন্ড করবে আপনার মোবাইলে। ওই কোডটি আপনার এখানে এই যে এই বক্সে টাইপ করতে হবে। তো সিম্পলি এই যে আমার এখানে মেসেজ চলে আসছে অলরেডি। এইট সিক্স এইট থ্রি সরি 868369। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। এই যে আমার নাম্বারটি ভেরিফাই হয়ে গেল। তো এরকম একটা ইন্টারফেস শো হবে আবার। তো এরকম একটা ইন্টারফেস শো হবে, যেখানে এখানে বলিউডের গানগুলো দেখাবে। এখানে অনেকগুলো মিউজিক আছে, পাঞ্জাবি, পাঞ্জাব, এই যে আপনার আছে। এখান থেকে আপনি চাইলে চয়েস করে যে কোনো একটি মিউজিক আপনার ভিডিও কলিং হিসেবে, ভিডিও রিংটোন হিসেবে সেট করতে পারেন। তো আমি প্লে করে দেখাচ্ছি না, কারণ কপিরাইট আসতে পারে। তো এখানে কিভাবে আপনার মন মতো ভিডিও দিবেন আপনার গ্যালারি থেকে, তো সেটার জন্য এই যে ক্যামেরা আইকন প্লাস এখানে ক্লিক করবেন, এই যে আপলোড ভিডিওতে ক্লিক করবেন। সেভাবে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে আপনি সিলেক্ট করে একটি ভিডিও আপলোড করতে পারেন। ভিডিওটি আপলোড করার পরে এখানে এই যে ক্লিক করার পরে সেট ভিডিওতে ক্লিক করলে আপনার রিংটোনটি সেট হয়ে যাবে। তো হ্যাঁ বন্ধুরা, এইভাবে আপনি করতে পারেন আপনার মোবাইলটিকে অত্যাধুনিক, আপনার বন্ধুদের কাছে চমক দেখিয়ে দিতে পারেন যে ভিডিও রিংটোন দিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, লাইক তো অবশ্যই করবেন, কমেন্ট করতে ভুলবেন না আপনার গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার জন্য। আর ফেসবুকে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করবেন। সো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই।